আসসালামু আলাইকুম। আমি আন্ড্রু অনলাইন ইউটিউব চ্যানেল থেকে সেলিম বলছি। আমি আজ আপনাদেরকে কম্পিউটারের একটি গুরুত্বপূর্ণ সমস্যা সম্পর্কে ধারণা দান করব। এই সমস্যাটি হচ্ছে কম্পিউটার সাউন্ড সমস্যা। অনেকের অনেকের কম্পিউটারে সাউন্ড হঠাৎ করে বন্ধ হয়ে যায়, ভিডিও চলতে থাকে কিন্তু কোনো সাউন্ড হয় না, বা অডিও চলতে থাকে কিন্তু কোনো সাউন্ডের শব্দ পাওয়া যায় না। এটির মূলত কারণ হচ্ছে অনেকে দেখা যায় কম্পিউটারে মোবাইলের মাইক্রোফোন পিসিতে ইউজ করে, তখন এই মাইক্রোফোন ব্যবহার বা মাইক ব্যবহারের কারণে হঠাৎ করে সাউন্ডের সমস্যা হয়। আমি এই সমস্যা কীভাবে সমাধান করা যায় সেই সম্পর্কে ধারণা দান করব। তো চলুন কাজে যাই, কীভাবে সমস্যার সমাধান করা যায়। প্রথমে আপনাদেরকে যেতে হবে এই সার্চ অপশনে। যাদের কম্পিউটারে উইন্ডোজ 10 দিয়ে আছে তাদের এখানে নিচে যাবে, এখানে গিয়ে সার্ভিস লিখবেন, SER সার্ভিস লেখার পর এখানে থেকে উইন্ডোজ সিলেক্ট করে অনেকেই পাবে। তো আমি মাউস থেকে দেখাই, কীভাবে স্ক্রল করে দেখাচ্ছি। এখানে দেখেন লেখা আছে উইন্ডোজ অডিও ইন পয়েন্ট। এখানে আপনি ক্লিক করবেন। প্রথমে ডাবল ক্লিক করার পর এখানে লগ অন, এখানে যদি আপনার এখানে আমারটা তো কোনো সমস্যা নাই, দেখে এখানে একটা এই চিহ্নটা আছে। তো এটা যদি এই দিস অ্যাকাউন্ট এই জায়গায় টিকমার্ক দিয়ে থাকে তাহলে এটাকে এখানে এই লোকাল সিস্টেম অ্যাকাউন্টে আপনার টিকমার্কটি দিতে হবে। তো এখান থেকে আমি বেরোনোর পর এই উইন্ডোজ অডিও ইন পয়েন্ট বিল্ডার এই অপশনটাকে কিবোর্ডের কার্সর নিয়ে রাইট বাটন ক্লিক করতে হবে। রাইট বাটন ক্লিক করার পর এখানে রিস্টার্ট ক্লিক করলে আপনার সাউন্ড ক্লিয়ার হয়ে যাবে। এখানে উইন্ডোজ অডিও এখানে দিলেই আপনার আশা করা যায় সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই। নেক্সট টিউটোরিয়ালে আবার কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।